আসসালামু আলাইকুম। নজরুল সাহেব আসছে খুলনা বাগেরহাট থেকে। উনি নি পেন নিয়ে আসছে। উনি প্রায় 4 মাস আগে একটা বাইক অ্যাক্সিডেন্ট করে। বাইক অ্যাক্সিডেন্ট করার পরে ওনার হাঁটুটা জায়গায় থাকে না এবং কি হাঁটুতে ব্যথা হয়, তাই না? জি। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছে। এক ম্যাডামের মাধ্যমে আমাদের কাছে আমাদের খবর শুনে আজকে আমাদের কাছে 8টা সেশন ওনার চলতেছে। 8টা সেশনে আমরা ওনার অনুভূতিটা শুনবো। আমার নাম এস.এম. নজরুল ইসলাম, খুলনা বাগেরহাটে আমার বাড়ি। আমি রমজান মাসের শেষের দিকে প্রায় 4 মাসের মতো হয়ে গেছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছিলাম। পরে আমার ডান হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেছে। খুলনা ডাক্তার মেডিকেলে দেখানোর পরে ওখান থেকে এমআরআই রিপোর্ট করে আমাকে নিটোরে বলতে ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করেছে। রেফার করার পরে ওখানে ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে 1 মাসের ফিজিওথেরাপি দেওয়ার জন্য বলছে। তো নিটোরের এক ফিজিওথেরাপির এক ম্যাডাম, ওনার মাধ্যমে আমি ইমাম ভাইয়ের সন্ধান পাইছি। ইমাম ভাইয়ের এখানে আমি থেরাপি দিচ্ছি। আজকে যে আমরা আপনার 8টা সেশন শেষ, তো এখন কেমন লাগতেছে আপনার কাছে? আগের থেকে মোটামুটি একটু ভালো লাগতেছে। বসতে কষ্ট হইতো, বসতেই পারতাম না, এমনকি নামাজ পড়তে আমি পাও সোজা করে রেখে নামাজ পড়তাম। এখন মোটামুটি পা একটু ভাঁজ করে একটু কিছুটা ভাঁজ করে নামাজ পড়তে পারে। এবং আমার ওই টয়লেটে বসতে কষ্ট হইতো আগের মতো, এখন একটু আগের চেয়ে কম কষ্ট হয়, এটুকুই পরিবর্তন হয়েছে। ঠিক আছে, উনি পুরোপুরি সুস্থ হওয়ার পরে আমরা আরেকটা ভিডিও দিব। খোদা হাফেজ।